আজকে একদম অবসরভাবে লাইভে চলে আসলাম, কারণ হচ্ছে এই মুহূর্তে আমরা আমাদের গ্রুপে ইজি ফাইল সাপোর্ট গ্রুপের একটা সাপোর্টের কাজ করতেছি। সেটা হচ্ছে টিমভিউয়ারের মাধ্যমে EMMC রিপেয়ার সাপোর্ট। আর এখানে অলরেডি অনেকগুলো কাজ করতেছি। Anydesk দিয়ে একটা কাজ করলাম। তো এই মুহূর্তে যেটা করতেছি এটা হচ্ছে আপনার ডেড বুট রিপেয়ারের কাজ, EMMC রিপেয়ারের কাজ। তো এক টেকনিশিয়ান ভাই কাজটা করতে আমাদের গ্রুপের সদস্য একটু প্রবলেম করে গেছেন, আমি এখন তার সাথে কথা বলতেছি। ভাই দেখছেন আইসিটা তো সমস্যাটা দেখছেন? সেটা হচ্ছে কি টোটাল অল ডান দেখাবে, হ্যাঁ অল ডানই দেখাবে, কিন্তু এই স্মার্ট রিপোর্টটা রিপোর্টটা আপনার খেয়াল করতে হবে, কথা বলছেন? এই মানে এটা হচ্ছে আর অলরেডি কিন্তু এটা 60% 70% চলে গেছে, বুঝছেন? হ্যাঁ ওইটা আমি আপনারা লিঙ্ক দিতেছি। হ্যাঁ, কোন ফাইলে কাজ করবে বিস্তারিত দিচ্ছি, ফেসবুকে মেসেঞ্জারে দিচ্ছি। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার EMMC রিপেয়ারের একটা কাজ। আমাদের গ্রুপটা হচ্ছে স্পেশালি আপনার EMMC রিপেয়ার নিয়ে সেই সাথে আপনারা বিভিন্ন প্রকার ফাইলগুলো যেগুলো পেইড ফাইল এগুলো সাপোর্ট করবেন 1 বছর, যেখানে বাংলাদেশের বাইরের যেগুলো আছে, যেমন দেখা গেছে আপনার এই হাওয়ারটেক, তারপরে ইজি ফার্মার, এগুলোতে কিন্তু আপনার 1 ইয়ার সাপোর্ট নিচ্ছে ওরা 6,000 টাকা, 5,500 থেকে 6,000 টাকা করে। আর সেই সাথে আমাদের এখানে ওই সাপোর্টগুলো পাবেন, সেই সাথে এক্সট্রা যে সাপোর্টগুলো পাচ্ছেন তা হচ্ছে EMMC এবং ডেড বুট রিপেয়ারের সাপোর্টটা পাচ্ছেন। সেই সাথে আপনারা পাচ্ছেন স্কিমেটিক ডায়াগ্রাম, স্যামসাংয়ের হার্ডওয়্যার যে প্রবলেমগুলো এগুলোর ডায়াগ্রাম সলিউশন পাবেন। আর আমাদের এটার রেজিস্ট্রেশন ফি হচ্ছে আপনার 1,999 টাকা করে, মানে 1,999 টাকা 1 ইয়ার সাপোর্ট। এই সাপোর্টটার ভিতরে আপনারা ডেড বুট রিপেয়ার, EMMC রিপেয়ার, ফ্ল্যাশ ফাইল সাপোর্ট, যেগুলো আদার্স ওয়েবসাইটে পেড কিনা লাগে এই ফাইলগুলো, সেই সাথে আপনারা আরও পাচ্ছেন হচ্ছে স্কিমেটিক ডায়াগ্রাম সাপোর্ট। আজকে যেটুকুই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।